ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখেন ভেতরটা কত নরম হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো চিকেন ফ্রাইয়ের রেসিপি। কিভাবে মুরগির বুকের মাংস দিয়ে চিকেন ফ্রাই করতে হয় তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চিকেনগুলোর সাইজ মাঝারি সাইজ করে নিয়েছি, আবার ছোট সাইজও করে নিয়েছি। আমি দুইটাই আপনাদের দেখাবো, ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন। এখন আমি এখানে 2 টেবিল চামচ আদা রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। নিচ্ছি রসুন বাটা 2 টেবিল চামচ। এখানে এলাচ বাটা আছে 3টা, টক দই, আপনাদের টক দই না থাকে তাহলে অবশ্যই আপনারা লিকুইড দুধের সাথে ভিনেগার ইউজ করবেন। নিচ্ছি সয়া সস 2 টেবিল চামচ। নিচ্ছি জিরা আর সাদা গোলমরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া 1 চামচ, হলুদ গুঁড়া আধা চামচ, ধনিয়া গুঁড়া আধা চামচ। আমি সবগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য পরিমাণ টেস্টিং সল্ট, টমেটো সস। আমি এখন এগুলো সবগুলো ভালো করে ম্যারিনেট করে দিব। ম্যারিনেট করে প্রায় 4 ঘন্টার মতো রেখে দিব। নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের যার যার পরিমাণ মতো নেবেন। অনেক সময় বাচ্চারা মুরগির বুকের মাংসটা খেতে চায় না, কিন্তু এভাবে ফ্রাই করে দিলে বাচ্চারা খুব সহজেই খেয়ে নেয়। আপনারা যদি চান এইভাবে ম্যারিনেট করে ডিপ ফ্রিজে অনেকদিন রাখতে চান তাহলে রাখতে পারবেন, আর ডিপ ফ্রিজে রাখলে অন্তত পক্ষে ভাজার আধা ঘন্টা আগে বের করবেন। এখন আমি এটা 4 ঘন্টার জন্য রেখে দেব। আমার চ্যানেলটি যারা আপনারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। 4 ঘন্টা হয়ে গেছে। এখন আমি এই মাংস কয়টা এটার মধ্যে রাখবো। মাংসের মধ্যে যে অতিরিক্ত মশলাগুলো আমি আলাদা করে নিলাম। মশলাগুলো আলাদা করে নিলে আমি যে ময়দার যে কোটটা এর গায়ে লাগাবো মাংসের গায়ে, তাতে ভালো করে লাগবে। আর এটা আমি এখন ওভেনে দেব 20 মিনিটের জন্য, হালকা সিদ্ধ করার জন্য। আপনারা চাইলে হালকা একটু চুলায় তাপ দিয়ে নিতে পারবেন, তা না হলে একটু বেশি সময় ভেজে নিতে পারবেন। কিন্তু আমি তাড়াতাড়ি ভাজার জন্য আমি একটু তাপ দিয়ে নিলাম, যাতে মশলাটা একটু ভালো করে ভেতরে যায়। এখন আমি এটা ওভেনে দিয়ে দিব। ঠান্ডা হলে তারপরে আমি এটা কুট করে ভেজে নেব। এই গরম করার পর আরো 1 ঘন্টা আমি রেখে দেব। ঠান্ডা হলে তারপরে আমি এটা ভাজবো। 1 ঘন্টা হয়ে গেছে আর মাংসটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি কিরকম নরম হয়েছে মাংসটা। দেখেন, ভাজতে বেশি সময় লাগবে না। এখন আমি ময়দা কোট করার জন্য যে ময়দাটা সেটা প্রস্তুত করব। কোট করার জন্য নিব 2 মেজারমেন্ট কাপ ময়দা, 2 মেজারমেন্ট কাপ। এখানে নিচ্ছি স্বাদ মতো লবণ আর নিচ্ছি শুকনো মরিচ। ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়াও দিতে পারেন, কিন্তু আমি এখানে ইউজ করব না, ঝালটা বেশি হয়ে যাবে। এখন আমি এই মাংসটা এই ময়দার মধ্যে ভালো করে কোট করে নেব। চেপে চেপে এমনভাবে দিতে হবে যাতে প্রত্যেক পাশেই ময়দাটা লাগে। এই কোট করা ময়দাটা আমি এই পানির মধ্যে ভিজিয়ে নেব, তারপরে উঠাবো, আবার সেই ময়দার মধ্যে দিয়ে দেব, আবার পানির মাঝে দেব। ভালো করে ভিজিয়ে নিতে হবে, আবারও ময়দার মধ্যে দেব। আমি তেলে ছেড়ে দেব। আমি ইন্ডাকশনে আগেই তেল দিয়ে দিয়েছিলাম, আমি এখন এটা ছেড়ে দেব। আর এই একই নিয়মে সব কয়টা মাংস আমি ভেজে নেব। ভাজার সময় লক্ষ্য রাখতে হবে যাতে না পুড়ে যায়। আস্তে আস্তে লো আঁচে ভাজতে হবে।
হয়ে গেছে, আর কয়েকটা চুলায় দিয়ে দিব। এখন ছোট পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেন ফ্রাইয়ের মধ্যে ছোট পিসগুলো বেশি টেস্ট লাগে, মশলা ভিতরে যায়। চিকেন ফ্রাইগুলোর মধ্যে ছোট পিস বেশি মুচমুচে হয়, এর জন্য আমার ছোট পিস ভালো লাগে। সব কয়টা ভাজা হয়ে গেছে, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভিতরটা কত নরম হয়ে গেছে। তো আজকে ব্লগ এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।